আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিডি বাংলা টিপস চ্যানেলটির সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো ফানি ভিডিওর ইফেক্টগুলো ডাউনলোড করবেন খুব সহজেই। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দেবেন যাতে আমাদের কোনো ভিডিও আপনাদের মিস না হয়। তো ভিউয়ার্স, আজকে আমাকে একজন কমেন্ট করেছে যে ভাইয়া আমি কিভাবে কোথা থেকে আমার ফানি ভিডিওর ইফেক্টগুলো ডাউনলোড করব খুব সহজেই। তো সে একজন ইউটিউবার, সে আমাকে কমেন্ট করেছে এটা। তো আপনারা ফার্স্ট অফ অল যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন এখান থেকে গুগলে। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখান থেকে গুগলটাই ওপেন করলাম। তো আপনাদের অবশ্যই ডাটা কানেকশনটা অন করে রাখতে হবে বা ওয়াইফাইটা। তো অন করার পর জাস্ট আপনারা এখানে লিখে দিবেন ফানি সাউন্ড ইফেক্ট ফ্রি ডাউনলোড। তো আপনারা এটা লিখে সার্চ করবেন। তো এখান থেকে এটা পর একটি ক্লিক করে দিচ্ছি, কারণ আমার লেখা রয়েছে। আগে আমি সার্চ করে আগে প্রমাণটা দেখেছি যে হয় কি না। তো এরপর আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা এই ওয়েবসাইটে একটি ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে জাস্ট এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তো আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর ভেস আপনাদের একটু লেট হতে পারে। তো আমার কিন্তু একটু লেট হচ্ছে, কেননা আমার এখানে নেট স্লো। আপনাদের ওখানে যদি নেটটা একটু ফাস্ট থাকে তাহলে একটু দ্রুত চলে আসবে। তো আপনারা এখানে ফার্স্ট অফ অল দেখতে পারবেন সার্চ বার, অর্থাৎ আপনি যে কোনো ফানি ইফেক্টগুলো এখান থেকে সার্চ করে আনতে পারেন। এখানে যদি আপনি যে ফানি ভিডিওর ইফেক্টটা ডাউনলোড করতে চাচ্ছেন সেই ইফেক্টটা এখানে নেই। তো আপনি এখান থেকে সার্চ করে সেই ফানি ইফেক্টটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করবেন কীভাবে আমি শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল এখানে যদি আপনারা একটি ক্লিক করে দেন তাহলে আপনারা শুনতে পারবেন এই ইফেক্টটা কী ধরনের ইফেক্ট, কী ধরনের বাজনা আপনারা বুঝতে পারবেন অ্যান্ড শুনতে পারবেন। তো এরপরে ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডের মধ্যে একটি আইকন। তো জাস্ট আপনারা এই আইকনে যদি একটি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনারা এই ইফেক্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি একটু ভালো হয়ে থাকে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিডি বাংলা টিপস চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।